ওয়েলকাম টু মাই চ্যানেল ফ্রেন্ডস। পৃথিবীতে অনেক রকমের পাখি রয়েছে, বিভিন্ন রঙের, বিভিন্ন আকারের ও বিভিন্ন প্রকৃতিতে পাখি এক সুন্দর স্থান অধিকার করে রয়েছে। পৃথিবীতে আজ থেকে প্রায় 15 কোটি বছর আগে জুরাসিক সময়ে পাখিদের উৎপত্তি। 2021 সালের হিসেব অনুযায়ী পৃথিবীতে প্রায় 5,000 কোটি পাখি রয়েছে ও বর্তমানে পৃথিবীতে মোট 10,000 প্রজাতির পাখি বর্তমান। বন্ধুগণ, আজ এই ভিডিওতে আলোচনা করব বেস্ট 3 বিউটিফুল বার্ডস ইন দ্য ওয়ার্ল্ড, বা পৃথিবীতে সুন্দর 3টি পাখির নাম ও তাদের বর্ণনা, বা দ্য মোস্ট বিউটিফুল বার্ডস ইন দ্য ওয়ার্ল্ড। প্রথমেই আসি গোল্ডেন ফ্রিজেন্ট। গোল্ডেন ফ্রিজেন্ট পাখিটিকে সোনালি মথুরা বা চীনা মথুরা নামে পরিচিত। সোনালি মথুরা পাখিটি খুব সুন্দর, পৃথিবীতে হাতে গোনা সবচেয়ে সুন্দর পাখিদের মধ্যে শ্রেষ্ঠ ও অন্যতম। পাখিটি পশ্চিম চীনের স্থানীয় পাখি, তবে পশ্চিম চীন ছাড়া যুক্তরাজ্য ও পৃথিবীর বিভিন্ন স্থানে বা বিভিন্ন দেশে পাওয়া যায়। পাখিটি খুব সুন্দর হওয়ার কারণে গাছের আড়ালে থাকলেও ও সূর্যের আলো গায়ে পড়লে চোখ ধাঁধালো অপরূপ সৌন্দর্য বিকশিত হয়। লেজযুক্ত সোনালি মথুরা পাখির দৈর্ঘ্য প্রায় 90 থেকে 105 সেন্টিমিটার যুক্ত হয়ে থাকে এবং মহিলা পাখিগুলো প্রায় 80 সেন্টিমিটার যুক্ত হয়। মাথায় সুন্দর ঝুঁটি যুক্ত হয়। পাখিটির গায়ে সোনালি, কমলা, লাল, কালো ইত্যাদি অনেক রকম রঙের সমাহার লক্ষ্য করা যায়। পাখিটির সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো তাদের দেহের চকচকে সুন্দর পালক। পাখিটির ওজন প্রায় হয় 550 গ্রামের মতো। চীন দেশের পশ্চিমাঞ্চলীয় পার্বত্য এলাকায় এই পাখি খুব বেশি পরিমাণে দেখতে পাওয়া গেলেও যুক্তরাজ্যের অধিবাসীরা প্রথম এই পাখির আবিষ্কার করেছেন। গোল্ডেন ফ্রিজেন্ট পাখিগুলো শস্য, পাতা, অমেরুদণ্ডী জাতীয় কীটপতঙ্গ খাবার হিসাবে গ্রহণ করে। তারা বন্য অবস্থায় প্রায় 5 থেকে 6 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। পুরুষ ও মহিলা পাখিদের পালকগুলো হলুদ রঙের হয় এবং বিলের রঙও হলুদ রঙের হয়ে থাকে। এই পাখিগুলো উড়ে বেড়ানোর চেয়ে মাটিতে ঘুরে বেড়াতে খুব পছন্দ করে। এরা শিকারীদের হাত থেকে লুকিয়ে থাকতে পছন্দ করে। হঠাৎ চমকে গেলে তারা হঠাৎ প্রচণ্ড গতিতে এবং ডানার শব্দের সাথে উপরের দিকে উড়ে যায়। গোল্ডেন ফ্রিজেন্টরা একবারে 8 থেকে 12টি ডিম পাড়ে এবং তারা প্রায় 22 থেকে 23 দিন বা 3 সপ্তাহ ধরে ডিম পাড়ে। পরবর্তী এক উল্লেখযোগ্য সুন্দর পাখি হলো কিলবিল টকেন। কিলবিল টকেন পাখিটি টোকান পরিবারের মধ্যে সবচেয়ে রঙিন পাখি, যা ল্যাটিন আমেরিকান এর এক অন্যতম সদস্য। পাখিটি দক্ষিণ মেক্সিকো থেকে কলম্বিয়া পর্যন্ত গ্রীষ্মমণ্ডলীয় জঙ্গলে প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই পাখিটি একটি সর্বভুক বনের মধ্যে ফল, বীজ, পোকামাকড়, অমেরুদণ্ডী প্রাণী, টিকটিকি, সাপ এবং ছোট পাখি ও তাদের ডিম খায়। প্রায় 42 থেকে 55 সেন্টিমিটার বা 17 থেকে 22 ইঞ্চি দৈর্ঘ্যযুক্ত হয়ে থাকে, তবে বড় পাখিগুলোর ওজন প্রায় 380 থেকে 500 গ্রাম যুক্ত হয়। এই পাখিগুলোর পাগুলো এক বিচিত্র প্রকৃতির। 2টি পায়ের আঙ্গুল সামনের দিকে এবং 2টি মুখ পিছনের দিকে থাকে। টোকান পাখিগুলো বেশিরভাগ সময় গাছে কাটায়। এটি পাখিদের গাছের এক ডাল থেকে অন্য ডালে লাফ দিতে বিশেষ সাহায্য করে। এই পাখিগুলো ঘুমানোর সময় তাদের শরীরের তাপমাত্রা স্বাভাবিক রাখতে তাদের শরীরের নিচে তাদের লেজ ও ঠোঁট চেপে ধরে। দক্ষিণ মেক্সিকো থেকে ভেনেজুয়েলা এবং কলম্বিয়া পর্যন্ত 1900 মিটার উচ্চতাযুক্ত গ্রীষ্মমণ্ডলীয় উপক্রান্তীয় ও নিম্নভূমিতে বসবাস করে থাকে। এই পাখিগুলো সাধারণত আমাদের স্ত্রী কিলবিল টকেন পাখিগুলো প্রাকৃতিক ও ইতিমধ্যে তৈরি গাছের গহ্বরে 1 থেকে 4টি সাদা ডিম পাড়ে। ডিমের পরিচর্যা পুরুষ ও স্ত্রী অংশদার হয়। ডিম পাড়ার সময় 15 থেকে 20 দিন পর ডিম ফোটে। ডিম ফোটার পর স্ত্রী ও পুরুষ পালাক্রমে বাচ্চাদের খাওয়ায়। ছানাগুলো যখন ডিম থেকে বার হয় তখন তাদের দেহে কোনো পালক থাকে না।
এবং প্রায় 3 সপ্তাহ ধরে তাদের চোখ বন্ধ থাকে। ছানাগুলো প্রায় 2 মাস 10 দিন বা 8 থেকে 9 সপ্তাহেরও বেশি পর্যন্ত তাদের বাসায় থাকে। এবং কিলবিল্ড এই পাখিগুলো বেশিরভাগ ফল খায়। তাদের বিল ফল খাওয়ার জন্য বিশেষ কাজে ব্যবহার করা হয়ে থাকে। 3 নম্বরে আসি স্কারলেট ম্যাকাও। স্কারলেট ম্যাকাও পাখিটি পৃথিবীর সুন্দর পাখির মধ্যে এক অন্যতম। এটি হলো হন্ডুরাসের জাতীয় পাখি। স্কারলেট ম্যাকাও দক্ষিণ আমেরিকান তোতা বলা হয়। স্কারলেট ম্যাকাওকে আরা ম্যাকাও বলা হয়ে থাকে। নিউ ট্রপিক্যাল তোতাদের একটি বৃহৎ দলের সদস্য। নিউ ট্রপিক্যাল আর্দ্র চিরহরিত অরণ্যে বসবাস করে, যেমন দক্ষিণ পূর্ব মেক্সিকো থেকে পেরু, ইকুয়েটর, কলম্বিয়া, ভেনেজুয়েলা এবং বলিভিয়া এবং ব্রাজিলের প্রচুর পরিমাণে এই পাখি পাওয়া যায়। আমাজনের জঙ্গলে এই পাখিটি প্রায় সমস্ত অঞ্চল জুড়েই অবস্থান করেছে। এমনকি প্রশান্ত মহাসাগরের দ্বীপ কোয়েবাতেও এটি প্রচুর পরিমাণে পাওয়া যায়। স্কারলেট ম্যাকাও পাখিটির আকর্ষণীয় পালকের জন্য খুব জনপ্রিয়। পাখিগুলো প্রায় 81 সেন্টিমিটার বা 32 ইঞ্চির মতো লম্বা হয় ও গড় ওজন প্রায় 1 কেজির মতো হয়ে থাকে। লেজযুক্ত পালকে ঢাকা থাকে ও হালকা নীল রংযুক্ত হয়। উপরের বড় ডানার রং হলদে প্রকৃতির হয়ে থাকে। এই পাখির চোখের চারপাশে খালি সাদা চামড়া এবং সেখান থেকে বিল পর্যন্ত হয়ে থাকে। ছোট সাদা পালক মুখের পেঁচে থাকে। উপরের মন্ডিবল বেশিরভাগই ফ্যাকাশে সিংবর্ণের এবং নিচেরটি কালো রঙের হয়ে থাকে। কিশোরদের কালো চোখ এবং প্রাপ্তবয়স্কদের হলুদ রঙের চোখ দেখতে পাওয়া যায়। স্কারলেট ম্যাকাও পাখিটি খুব সুন্দর এবং এই পাখিটি খুব জোরে, উঁচু বা কখনো কখনো নিচু গলায় আওয়াজ বা চেঁচামেচি এবং চিৎকার করে, যা তাদের দলকে ডাকতে ও কয়েক কিলোমিটার একসঙ্গে পাড়ি দেওয়ার জন্য করে থাকে। এরা প্রায় 40 থেকে 50 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। এই পাখি প্রায় 67 লক্ষ বর্গ কিলোমিটার স্থান জুড়ে পৃথিবীতে অবস্থান করেছে। Thanks for watching and please like this video and subscribe this channel. Thank you.